আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিগরের যে স্টক আসছে সেটাগুলো চলে আসছে, তো আমরা একটু আনবক্সিং করে আসলে দেখবো যে আসলে প্রোডাক্টগুলো। তো এই যে প্রোডাক্ট আমাদের আনবক্সিং হচ্ছে। আর আমাদের কাছ থেকে ভিগরটা নিলে যে সুবিধা সেটা বাংলাদেশে কেউ, আর আমাদের প্রোডাক্ট হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট, যেখানে যেভাবে আসে, হ্যাঁ, একবারে সরাসরি ইনপুট করা। কারণ এগুলো হচ্ছে আমাদের কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই। আমি দেখছি অনেক পেজে অনেক কম প্রাইসে লোকাল করা প্রোডাক্টগুলো দিচ্ছে, যেগুলো আপনি ইউজ করে বেশি দিন টিকে না। তারপর আমাদের এখান থেকে আবার প্রোডাক্টগুলো নিয়ে যায়। আর আমাদের প্রোডাক্ট তো গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, 1 মাস ইউজ করবেন, আপনাকে দিলাম 1 মাস ইউজ করবেন, 1 মাস ইউজ করে যদি ভালো না লাগে চেঞ্জ করবেন, 1 মাস ব্যবহার করবেন, কোনো প্রবলেম ফেস করবেন সাথে সাথে চেঞ্জ, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই যে দেখুন হচ্ছে প্রোডাক্ট হচ্ছে, হ্যাঁ এই যে দেখুন, দেখেন এই প্রোডাক্টগুলো একটু খুলি। এই যে দেখেন প্রোডাক্টটা হচ্ছে প্যাকেট, এই যে দেখুন, একটু পুরোটা খুলে দাও, পুরো ইয়েটা একটু খুলে দাও। পুরোটাই খুলে ফেল, হ্যাঁ এখানে পুরোটা খুলে ফেলো দেখি। দেখুন প্রোডাক্টগুলো, এই যে সব প্রোডাক্ট একবারে চকচকে, মানে কি একবারে, তো আমি বলবো দ্রুত নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে একবারে নতুন আসছে, আজকেই ঢুকছে। তো যারা যারা লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন। আমাদের আরও স্টক আছে, আমি একটু দেখাচ্ছি আপনাকে। এখানে আছে, আরও আরেক জায়গায় আছে অনেকগুলো প্রোডাক্ট। তো এই যে আমাদের আরেক জায়গায় হচ্ছে এই প্রোডাক্ট, মানে অনেক জায়গায় রাখছি প্রোডাক্টগুলো, অনেকগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ স্টক হয়েছে সবার জন্য। ইনশাল্লাহ ভালো ভালো প্রোডাক্ট দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হিমেল মার্টের সাথে থাকুন। ইনশাল্লাহ সবাইকে ভালো পণ্য দিতে পারবো, এই প্রত্যাশায় শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।